What's up guys, welcome back to Tech in Core. So today আজকে আমি দারাজ থেকে আরেকটা প্যাকেজ পেয়েছি যেটা হচ্ছে একটা গেমিং কিবোর্ডের। আমার লাস্ট ভিডিওতে আমি হচ্ছে একটা গেমিং কন্ট্রোলার আনবক্সিং করেছিলাম। সো যারা ভিডিও এখনও দেখেননি অবভিয়াসলি উপরের আই বাটন থেকে দেখে নেবেন। আজকে আমি আনবক্স করব হচ্ছে ফ্যানটেকেরই একটা গেমিং কিবোর্ড। এটা ফ্যানটেক, এটার মডেল হচ্ছে K613L আর ফ্যানটেক ফাইটার 2 মানে এটার নেম। তো লেটস চেক দ্য প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে দারাজে 1600 থেকে 1700 টাকার আশেপাশে। সো আপনারা যখন অর্ডার করবেন চেক করে নেবেন। নাও লেটস চেক দ্য প্যাকেজিং অ্যান্ড সো ফার্স্ট অফ অল তাদের প্যাকেজিংয়ের প্রশংসা করতে হয়, কারণ তারা খুবই ভালোভাবে বাবল র্যাপ করে খুবই প্রোটেকশন দিয়ে প্রোডাক্টটা সেন্ড করেছে যেন কোনো প্রকার ড্যামেজ না হয়। তারপর আমরা আনবক্স করে দেখবো যে কোনো প্রকার ড্যামেজ হয়েছে কিনা। সো লেটস হ্যাভ এ ম্যাজিক্যাল আনবক্স। সো প্যাকেজটা প্রথমে হাতে নিয়ে আপনি এটার প্রিমিয়ামনেসটা ফিল করতে পারবেন, যে মানে খুব প্রিমিয়ামই একটা প্যাকেজিং ইউজ করেছে তারা। উপরে তাদের মডেল নাম্বার এবং 8GB যে কিবোর্ডের যে আদার্স ইনফরমেশন সবই দেওয়া আছে। 104 কিস, মিডিয়া কন্ট্রোল, প্লাস হচ্ছে আরও আদার্স ইনফরমেশন দেওয়া আছে। ব্যাক সাইডে হচ্ছে তাদের যে এটা কিন্তু মেকানিক্যাল কিবোর্ড না, এটা গেমিং কিবোর্ড, বাট এটার যে কি ট্রাবল এটা মোটামুটি ভালোই তাদের ভাষ্য মতে। আমরা অবশ্যই খুলে চেক করে দেখব। আর এখানে হচ্ছে কিছু ফাংশনস দেওয়া আছে, এটার কী কী ফাংশনস আছে এবং কিবোর্ড দিয়ে কী কী করতে পারবেন আর এবং টেকনিক্যাল স্পেসিফিকেশনস। নাও লেটস ওপেন দ্য বক্স। সো বক্সটা ওপেন করেই ফার্স্টে কিবোর্ডটা পাবেন খুব সুন্দরভাবে প্যাকেজ করা র্যাপ করা আছে। অ্যান্ড আমরা এটা একটু সাইডে রেখে আদার্স কী কী পাচ্ছি সেটা চেক করি। সো গেমিং কন্ট্রোলারের মতো এটার সাথে ইউজার ম্যানুয়াল এবং ওয়ারেন্টি কার্ড দিয়েছে। সো লেটস পিল অফ দ্য প্লাস্টিক, রিমুভ দ্য প্লাস্টিক অ্যাকচুয়ালি। সো কিবোর্ডটা আপনি হাতে নিয়ে ফার্স্টে যেটা ফিল করবেন এটার ওয়েটটা খুবই ভালো, মানে মোটামুটি ওয়েট আছে। এটার উপরের যে পোর্শনটা এটা কিন্তু অ্যালুমিনিয়ামের, যেটা শাইনি পোর্শনটা এটা অ্যালুমিনিয়াম। এটার কিবোর্ডের যে বাটনগুলো দেখতে পাচ্ছেন যে খুবই উঁচা করা, দ্যাট মিনস এটার কি ট্রাভেল ভালোই হবে এবং টাইপিং এক্সপিরিয়েন্সও খুব ভালো হবে আই থিঙ্ক। ব্যাক সাইড হচ্ছে প্লাস্টিক বেল্ট, আর এটার হচ্ছে স্ট্যান্ড দেওয়া আছে, এটা দিয়ে আপনি চাইলে একটু আপার করে দেন হচ্ছে গেমিং করতে পারবেন। আর এটার কেবলটা হচ্ছে খুবই হাই কোয়ালিটির একটা কেবল দেওয়া আছে। সো নাও লেটস কানেক্ট ইট টু দ্য পিসি। সো কানেক্ট করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এটা যে 8GB লাইটগুলো সবগুলোই 8GB লাইটগুলো খুব ভালোভাবে দেখা যাচ্ছে, খুব ব্রাইট লাইটিং, যে আমার রুমে ফুল লাইটিং করা তারপরেও লাইটগুলো ভালোভাবে বোঝা যাচ্ছে। ইটস লুকিং গর্জিয়াস, রিয়েলি গর্জিয়াস। এটার 3টা লাইটিং মোড আছে, আপনারা এটা চেঞ্জ করতে পারবেন ইউজার ম্যানুয়াল থেকে। আর ওয়াও, ইটস রিয়েলি গর্জিয়াস। এটার বটমে মানে বডিতেও একটা ট্রিম দেওয়া আছে লাইটের, আর প্রতিটা কি এর নিচে একটা লাইটিং দেওয়া আছে। খুবই গর্জিয়াস দেখতে, এবং রাত্রেবেলা যখন যদি লাইট অফ করে ইউজ করেন এটা দেখতে আরও বেশি জোস লাগবে দেখতে। সো আমি এটাকে টাইপিং করে একটু দেখি। হ্যাঁ, টাইপিং এক্সপিরিয়েন্স আপনি খুব ভালো পাবেন, এটার কি ট্রাভেল ভালোই আছে, কি ডিস্টেন্স, এবং সাউন্ডটাও খুব ভালো, টাইপিং সাউন্ডটা স্যাটিসফাইং সাউন্ড। সো এই ছিল আমার
Fantech Fighter 2 keyboard, RGB lighting keyboard unboxing and first impression. আশা করি ভিডিওটা ভালো লেগেছে সবার। সো প্লিজ যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব টু মাই চ্যানেল অ্যান্ড গিভ দিস ভিডিও লাইক। আমি আগের ভিডিওর মতো অবশ্যই প্রোডাক্টের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আপনারা যারা অর্ডার করতে চান তারা ডিসক্রিপশন বক্স থেকে লিঙ্কে গিয়ে অর্ডার করতে পারবেন। এগেইন দিস ইজ নট এ প্রমোশনাল ভিডিও, আমি জাস্ট র্যান্ডমলি অর্ডার করেছি দারাজ থেকে। সো আজ এই পর্যন্তই, আশা করি সবাই ভালো থাকবেন।